রঙিলা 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 রে। এই সুরেই যেন লুকিয়ে আছে এক জীবন্ত ইতিহাস, এক সঙ্গীত পুরুষের আত্মা। তিনি শচীন দেববর্মন। বাংলা ও হিন্দি দুই ভাষার গানের ভুবনে এক অনন্য নাম, যার সুর আজও সময়ের সীমা পেরিয়ে বয়ে চলে। জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি। 1906 সালের 1 নভেম্বর কুমিল্লার রাজপরিবারে জন্মেছিলেন শচীন দেববর্মন। জন্মে রাজপরিবারের গৌরব থাকলেও তার হৃদয় টানত প্রজাদের কাছে। নদীর ধারে বাঁশির সুরে সেই রাজপুত্রই একদিন হয়ে উঠেছিলেন ভারতীয় চলচ্চিত্র সঙ্গীতের অনন্য কিংবদন্তি। কলকাতার সঙ্গীত চর্চা থেকে শুরু করে অল ইন্ডিয়া রেডিও অথবা বলিউড, প্রতিটি ধাপেই তিনি রেখে গেছেন নিজের কর্মছাপ। লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায় কিংবা মোহাম্মদ রফি সবাই গেয়েছেন তার সুরে। ব্যক্তিজীবনে তিনি ছিলেন সহজ সরল, অথচ সঙ্গীতে ছিলেন পরিপূর্ণ শিল্পী। পুত্র রাহুল দেববর্মনও পরে হয়ে উঠেছিলেন ভারতীয় সঙ্গীতের আরেক কিংবদন্তি। আর স্ত্রী মীরা দেববর্মনও ছিলেন তার জীবনের প্রেরণা। পরিবার, লোকসঙ্গীত আর প্রকৃতির টান, এই তিন মেলবন্ধনেই গড়ে উঠেছিল তার অমর সঙ্গীত জগৎ। পদ্মশ্রী থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সবই পেয়েছিলেন শচীন দেববর্মন। 31 অক্টোবর 1975 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহান শিল্পী। কিন্তু মৃত্যুর পরও তিনি রয়ে গেছেন প্রতিটি হৃদয়ে, প্রতিটি সুরে। তার গান মানেই এক অনন্ত যাত্রা। তানভীর হাসান, সময় সংবাদ।